हेलो स्टूडेंट्स, स्टाडी रूमे तुम्हारे सकल के स्वागतम। आजकल क्लस क्लस नाइन रायो मार्टिन 2023 प्रश्न विचित्रार इतिहास थार्ड यूनिट टेस्टर 16 नम्बर स्कूल प्रश्नोत्तरगुली करब। इतिहास आगे स्कूल प्रश्नोत्तरगुली तुम्हारा देखे ना थको अवश्य हमारे चैने गए देखे नेचे डिस्क्रिपने लिंक हमें दिए रखल। और तुम्हारा जो चैने नतून हो चैनल के सबसक्राइब कर पास बेल आइकन अल प्रेस कर रेखो ताे क्लसर भिडियोगी अपलोड कर ले तुम्हारे का नोटिफिकेशन पहुंचे जाए। तो शुरू करा जा। विभाग कय आछे सठिक उत्तरटी निर्वाचन करे लेखो। एक नम्बर प्रश्न हलो दार्शनिक अभिधान ग्रंथटी रचना करें, एर उत्तर हबे भल्तियार। दुई नम्बर प्रश्न हलो फ्रांसेर जातीय सभार नाम छिलो, एर उत्तर हबे स्टेटस जेनारेल। तीन नम्बर प्रश्न हलो साम्य मैत्री स्वाधीनतार आदर्श गड़े उठे, एर उत्तर हबे फरासी विप्लबे। चार नम्बर प्रश्न हलो नेपोलियन साम्राज्य चूड़ान सीमाय उपनीत है जो सन्धिर द्वारा ता हलो, एर उत्तर हबे तिलसेटेर सन्धि। पाँच नम्बर प्रश्न हलो प्यारिसेर द्वितीय सन्धि स्वाक्षरित है, एर उत्तर हबे 1815 ख्रीष्टाब्दे। छय नम्बर प्रश्न हलो वाटारलूर युद्धे ब्रिटिश सेनापति छिलेन, एर उत्तर हबे ड्यूक अफ वेलिंगटन। सात नम्बर प्रश्न हलो पृथिवीर प्रथम आंतर्जातिक सम्मेलन हलो, एर उत्तर हबे भियना सम्मेलन। आठ नम्बर प्रश्न हलो जुलाई विप्लबेर प्रभावे इंग्लैंडे शुरू है, एर उत्तर हबे चार्टिस्ट आंदोलन। नय नम्बर प्रश्न हलो लालकोर्ता बाहिनीर नायक छिलेन, एर उत्तर हबे कैरिबोल्डी। दस नम्बर प्रश्न हलो वाटार फ्रेम आविष्कार करें, एर उत्तर हबे आर्कराइट। एगारो नम्बर प्रश्न हलो कम्युनिस्ट मैनिफेस्टो रचित है, एर उत्तर हबे 1848 ख्रीष्टाब्दे। बारो नम्बर प्रश्न हलो सराजेवो छिलो, एर उत्तर हबे बसनियार राजधानी। तेरह नम्बर प्रश्न हलो एप्रिल थीसिसेर रचयितार नाम हलो, एर उत्तर हबे लेनिन। चौदह नम्बर प्रश्न हलो रासियाय निहिलिजम आंदोलन होयेछिलो जार, एर उत्तर हबे द्वितीय आलेक्जेंडारेर आमले। पंद्रह नम्बर प्रश्न हलो प्यासेस कथार अर्थ हलो, एर उत्तर हबे शक्ति। षोलो नम्बर प्रश्न हलो द्वितीय विश्वयुद्धेर समय गणतंत्रेर अस्थागारे परिणत हय, एर उत्तर हबे आमेरिका। सतेरो नम्बर प्रश्न हलो द्वितीय विश्वयुद्धे ब्लिचक्रिग युद्ध पद्धति व्यवहार करे, एर उत्तर हबे जार्मानी। अठारो नम्बर प्रश्न हलो आटलान्टिक चार्टार घोषित हय, एर उत्तर हबे 1941 ख्रीष्टाब्दे। उन्नीश नम्बर प्रश्न हलो जातिसंघे जनक हिसेबे अभिहित करा हय, एर उत्तर हबे উইডরো উইলসনকে। কুড়ি নম্বর প্রশ্ন হলো জাতিপুঞ্জ দিবস হিসেবে পালন করা হয়, এর উত্তর হবে 24 অক্টোবর। একটি ছোট্ট রিকোয়েস্ট করব তোমাদের কাছে, আমাদের আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটি তোমাদের জন্য ফ্রি হলেও এতে আমি অনেক মোটিভেট হই পরের ভিডিও তাড়াতাড়ি বানানোর জন্য। এরপরে বিভাগ ক্ষয় আছে, একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো ফ্রান্সের একটি বৈপ্লবিক নারী সংগঠনের নাম লেখো, এর উত্তর হবে সোসাইটি অফ রেভলিউশনারি রিপাবলিকান ওমেন। দুই নম্বর প্রশ্ন হলো টেলিগ্রাফ কে আবিষ্কার করেন, এর উত্তর হবে স্যামুয়েল সোমেরিং। তিন নম্বর প্রশ্ন হলো কে কবে স্কনবার্নের সন্ধি স্বাক্ষর করে, এর উত্তর হবে 1809 খ্রিস্টাব্দে ফ্রান্স ও অস্ট্রিয়া এই সন্ধি স্বাক্ষর করে। চার নম্বর প্রশ্ন হলো ইউনেস্কোর পুরো অর্থ কি, এর উত্তর হবে ইউনাইটেড নেশনস এডুকেশনাল সায়েন্টিফিক অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন। এরপরে আছে সত্য বা মিথ্যা লেখো। এক নম্বর প্রশ্ন হলো ফ্রান্সে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে সংবিধান সভা, এটি মিথ্যা হবে। দুই নম্বর প্রশ্ন হলো অক্টোবর ঘটনার পর নেপোলিয়ন ব্রিগেডিয়ার জেনারেল পদ লাভ করেন, এটি মিথ্যা হবে। তিন নম্বর প্রশ্ন হলো ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে, এটি সত্য হবে। চার নম্বর প্রশ্ন হলো জাতীয়তাবাদ হলো প্রতিটি জনগোষ্ঠীর নিজস্ব বাসভূমি, এটি সত্য হবে। এরপরে আছে কস্তম্বের সঙ্গে খস্তম্ব মেলাও। এক নম্বরে আছে ঘেটো, এর উত্তর হবে শিল্প বিপ্লবের সময় শহরের ক্ষুদ্র অংশ। দুই নম্বরে আছে পবিত্র রোমান সম্রাটের অবসান, এর উত্তর হবে 1806 খ্রিস্টাব্দ। তিন নম্বরে আছে এমস টেলিগ্রাম, এর উত্তর হবে 1870 খ্রিস্টাব্দ। চার নম্বরে আছে কঙ্গো ফ্রি স্টেট, এর উত্তর হবে বেলজিয়ামের উপনিবেশ। এরপরে আছে
নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। এক নম্বর বিবৃতি হল, ব্যক্তি ও নাগরিকের ঘোষণাপত্র ফ্রান্সের নতুন যুগের সূচনা করে। এর উত্তর ব্যাখ্যা এ, এই ঘোষণাপত্রের মূল ভিত্তি ছিল মুক্তিপন্থী গণতান্ত্রিক ভাবধারা। দুই নম্বর বিবৃতি হল, স্পেনের গৃহযুদ্ধ ক্ষুদ্র বিশ্বযুদ্ধ নামে পরিচিত। এর উত্তর ব্যাখ্যা বি, ইউরোপের বিভিন্ন শক্তিশালী দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই যুদ্ধে জড়িয়ে পড়ে। তিন নম্বর বিবৃতি হল, বিশ্ব রাজনীতিতে রোম বার্লিন টোকিও ঐক্যশক্তি ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। এর উত্তর ব্যাখ্যা এ, এই যুক্তি ছিল সাম্যবাদের প্রসার রোধের জন্য গৃহীত পদক্ষেপ। চার নম্বর বিবৃতি হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত রাশিয়া ওয়ারেস চুক্তি স্বাক্ষর করে। এর উত্তর ব্যাখ্যা সি, সোভিয়েত রাশিয়া কমিউনিস্ট রাষ্ট্রগুলিকে জোটবদ্ধ করে পশ্চিমী অগ্রাসন রোধ করতে চেয়েছিল। এরপরে বিভাগ গয়ে আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হল, পিলনিজের ঘোষণা কি? এর উত্তর হবে, 1791 খ্রিস্টাব্দের 20 আগস্ট অস্ট্রিয়ার সঙ্গে লিওপোল্ডো প্রাশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডরিক উইলিয়াম পিলনিজ নামক জায়গায় এক বৈঠকে মিলিত হয়ে পিলনিজ ঘোষণাপত্র প্রচার করেন। এতে তারা অন্যান্য ইউরোপীয় শক্তিগুলিকে ফ্রান্সের রাজতন্ত্রের সহযোগিতায় এগিয়ে আসার ডাক দেন। এরপরে দু নম্বর প্রশ্ন হল, ফ্রান্সে অভিজাত বিদ্রোহ কেন হয়েছিল? এর উত্তর হবে, অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে ফরাসি রাজা ষোড়শ লুই 1788 খ্রিস্টাব্দে দেশের সমস্ত প্রাদেশিক পার্লামেন্ট মুলতবি করেন এবং সকল সম্প্রদায়ের থেকে কর আদায়ের উদ্যোগ নেন। এতে ক্ষুব্ধ হয়ে সুবিধাভোগী অভিজাত শ্রেণী রাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এই ঘটনা অভিজাত বিদ্রোহ বা অভিজাত বিপ্লব নামে পরিচিত। এরপরে তিন নম্বর প্রশ্ন হল, কিংডম অফ ওয়েস্টফেলিয়া সম্পর্কে কি জানো? এর উত্তর হবে, নেপোলিয়ন বোনাপার্ট জার্মানি থেকে প্রাশিয়ার প্রভাব দূর করার জন্য এলবা নদীর পশ্চিম তীরবর্তী হ্যানোভার, স্যাক্সনি, কটিঙ্গেন প্রভৃতি রাজ্যের অংশ নিয়ে একটি রাষ্ট্র সমবায় গড়ে তোলেন, যা কিংডম অফ ওয়েস্টফেলিয়া নামে পরিচিত। এর শাসনভার দেওয়া হয় নেপোলিয়নের ভাই জেরোম বোনাপার্টকে। এরপরে চার নম্বর প্রশ্ন হল, নেপোলিয়ন উপদ্বীপের যুদ্ধকে স্পেনীয় ক্ষত কেন বলেছেন? এর উত্তর হবে, স্পেনের অভ্যন্তরীণ বিরোধের সুযোগে নেপোলিয়ন 1808 খ্রিস্টাব্দে স্পেনের সিংহাসনে নিজের ভাই জোসেফ বোনাপার্টকে বসান। এতে স্পেনবাসী ক্ষুব্ধ হয়ে পর্তুগাল ও ইংল্যান্ডের সঙ্গে একযোগে ফ্রান্সের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এই যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হন ও তার মানমর্যাদা ভূলণ্ঠিত হয়। তার এই ব্যর্থতা স্পেনীয় ক্ষত নামে পরিচিত। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন হল, কার্লসবাদ ডিক্রি কি? এর উত্তর হবে, কার্লসবাদ ডিক্রি হল জার্মানির একটি শহর। 1819 খ্রিস্টাব্দে মেটানি কার্লসবাদ থেকে যে হুকুমনামা জারি করে তা কার্লসবাদ ডিক্রি নামে পরিচিত। এই ডিক্রি অনুসারে, এক নম্বর পয়েন্ট, জার্মান বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংগঠন নিষিদ্ধ করা হয়। দুই নম্বর পয়েন্ট হল, জার্মানির প্রগতিশীল ও উদারনৈতিক মতবাদের কণ্ঠরোধ করা হয়। ছয় নম্বর প্রশ্ন হল, ক্রিমিয়ার যুদ্ধ ইটালির ঐক্য আন্দোলনকে কিভাবে প্রভাবিত করেছিল? এর উত্তর হবে, ইটালির রাজ্য পিডমন্ট সার্ডিনিয়া ক্রিমিয়ার যুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সের পক্ষে যোগদান করেছিল। এই সূত্রে পিডমন্টের প্রধানমন্ত্রী ক্যাবুর প্যারিসের শান্তি সম্মেলনে যোগ দেন এবং ইটালির সমস্যাগুলিকে ইউরোপের বৃহৎ শক্তিবর্গের সামনে তুলে ধরেন। ফ্রান্সের সাহায্যেই প্রতিশ্রুতি পায় ইটালি, ফলে ইটালির ঐক্য আন্দোলন ত্বরান্তরিত হয়। সাত নম্বর প্রশ্ন হল, শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশবাদের জন্ম দিয়েছিল? এর উত্তর হবে, কেরেনিস্কো শ্রমিক কৃষকদের অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য কোনো ব্যবস্থা নিতে পারেননি। শ্রমিক কৃষকরা যুদ্ধ চায়নি, তারা চেয়েছিলেন যুদ্ধ বর্জন করে রাশিয়ার সার্বিক উন্নয়ন হোক। কেরেনিস্কি সরকার যুদ্ধ পরিচালনার দিকেই সার্বিক মনোনিবেশ করেছিল। রাশিয়ার অভ্যন্তরে জার্মান অনুপ্রবেশ রোধ করতে না পারার ব্যর্থতা শ্রমিক কৃষক ও জনগণকে তার বিরুদ্ধে বিক্ষুব্ধ করে তোলে। আট নম্বর এবং নয় নম্বর প্রশ্নের উত্তর আমি খুঁজে পাইনি, খুঁজে পেলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেব। দশ নম্বর প্রশ্ন হল, এনইপি কি? এর উত্তর হবে, লেনিন বাস্তব প্রয়োজনে ও রাশিয়ার বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে মার্ক্সবাদ থেকে কিছুটা সরে এসে যে অর্থনৈতিক নীতি গ্রহণ করে তা নতুন অর্থনৈতিক নীতি বা এনইপি নামে পরিচিত। 1921 খ্রিস্টাব্দে কমিউনিস্ট পার্টির দশম অধিবেশনে এই নীতি গৃহীত হয়। এই নীতি অনুসারে এগারো নম্বর প্রশ্ন হল, ডি ডে কি? এর উত্তর হবে, 1940 খ্রিস্টাব্দের নভেম্বরে জার্মানির কাছে ফ্রান্স পরাজিত হয়। 1944 খ্রিস্টাব্দের 6 জুন মিত্রপক্ষের সেনাবাহিনী ফ্রান্সের নরম্যান্ডিতে অবতরণ করে, ফলে ফ্রান্সের ভূখণ্ডে জার্মান বিরোধী অভিযান শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসে এই দিনটি ডি ডে বা মুক্তি দিবস নামে খ্যাত। বারো নম্বর প্রশ্ন হল, তৃতীয় বিশ্ব কাকে বলে?
এই প্রশ্নের উত্তরটি আমি খুঁজে পাইনি, খুঁজে পেলে অবশ্য কমেন্টে জানিয়ে দেব। 13 নম্বর প্রশ্ন হল, জেনেভা প্রোটোকলের উদ্দেশ্য কি ছিল? এর উত্তর হবে, 1924 খ্রিস্টাব্দে জাতীয় সংঘের উদ্যোগে জেনেভা প্রোটোকল রচিত হয়। এর উদ্দেশ্য ছিল, 1 নম্বর পয়েন্ট, শান্তিপূর্ণ উপায়ে আন্তর্জাতিক বিরোধের মীমাংসা করা। 2 নম্বর পয়েন্ট হল যুদ্ধকে বেআইনি ঘোষণা করা। 3 নম্বর পয়েন্ট হল আন্তর্জাতিক আইন সংক্রান্ত বিরোধগুলিকে আন্তর্জাতিক আদালতে শুনানির জন্য প্রেরণ করা ইত্যাদি। আজকের ক্লাসের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও। পরে স্কুলগুলির প্রশ্নোত্তর ভিডিও তাড়াতাড়ি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।